আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আপনাদেরকে আজকে আমরা দেখাবো যে ঠোঁট কাটার পরবর্তীতে এবং ঠোঁট কাটার আগে আপনারা কি ব্যবহার করবেন। তো ঠোঁট কাটার পূর্বে আপনারা 2 দিন ঠোঁট কাটার 2 দিন পূর্ব থেকে রানাকে খাওয়াবেন এবং ঠোঁট কাটার পরে আপনারা নিওমাইসিন, অ্যামোক্সাসিলিন এবং সি ও ব্যথার একটা ওষুধ পিকো 5 অথবা প্যারাসিটামল যে কোনো একটা ওষুধ খাওয়াবেন। খাওয়ালে এই যে ঠোঁট কাটার পরে যে ক্ষতগুলো হচ্ছে এগুলো দ্রুত ঠিক হয়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।